দর্শক, ভিডিওর এই পর্যায়ে চারটি সুপার কোয়ালিটির খাসি বাচ্চা ছাগল দিয়ে একটা নতুন উদ্যোক্তা প্যাকেজ চাইছেন আমাদের ইলিয়াস ভাই। ভাই, এগুলোর বয়স কি এবারে সেম? একবারে আপনার মোটামুটি 3.5 থেকে 4 মাসের মধ্যে। এর মধ্যে হবে? জি ভাই, এর মধ্যে প্রত্যেকটা কিন্তু টপ লেভেলের, টপ সব কোয়ালিটির A গ্রেডের বাচ্চা। খাসি বাচ্চা। জি ভাই, মাশাআল্লাহ, প্যাকেজটা ভালো হয়েছে। জি জি। এই 4 পিস বাচ্চার দরদাম কেমন কি আসে? 68,000 টাকা একদম একদম 68,000 টাকা, কেটে কেটে নিলেও 17,000 টাকা পার পিস পড়বে। একবারে 1 টাকা কম আচ্ছা, হবে। প্যাকেজ দিলে সিঙ্গেল নিক, বিকাশ খরচ কেন দিবেন তো নাকি? হ্যাঁ, সব কিছু আমার। আচ্ছা, প্যাকেজ নিয়েন, দরদাম সঠিক আছে একেবারে।